হুইসেল বাজালে মাথা এরকম নাড়াও কেন? হুইসেল শুনলে গোল্ডি এরকম মাথা নাড়ায়। আর কিরকম দেখা যাইতেছে লাল চোখগুলি, উড়ি বাবারি ভয় পেতেছি আমি তোমার লাল চোখ। আমি তোমার লাল চোখ ভয় পেতেছি। ওরে বাবারি, ভয় দেখে দিছো লাল লাল চোখ দিয়ে আমাকে। শীষ বাজালে এরকম মাথা লাড়ে। এটা কি তোমার? এবার মাথা মতো লড়াও কেন? মাথা মতো লড়াও। ভয় দেখে দিছো আমার, ভয় দেখে দিছো, উড়ি বাবারি ভয় পেতেছি, আমি ভয় পেতেছি।